ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। Smoking and alcohol consumption is injurious for health. ইউনিভার্সিটির ফাইনাল ইয়ারটা মিটলেই পিডাব্লিউডির জন্য অ্যাপ্লাই করে দেবো ভাবছি। কাকার কিছু চেনা পরিচিতি আছে, একটু সাহায্য পেয়ে যাব। তারপর তারপর নাচতে নাচতে বিয়ে, তাই তো? তুমি কত রকম কথা বলো তো। দেখো, এই বিয়ে থার চক্করে এসো না, তুমি নিজের স্বপ্নগুলো মেরে ফেলো না। দেখ স্মৃতি, স্বপ্ন বজায় থাকবে, তবে তার জন্য তো আমি নিজের বর্তমানটুকু ভেস্তে দিতে পারি না। আজ একটা সরকারি চাকরি ছেড়ে শুধু নিজের লেখার পেছনে নিজের সবটুকু সময় আর বয়স দুটোই একসাথে ইনভেস্ট করার রিস্ক আমি নেব না। বাবা, রবীন্দ্রভারতীতে বুঝি আজকাল বিজনেস স্টাডিজও পড়ানো হচ্ছে? কেন মস্করা করছিস? একটা সরকারি চাকরি পকেটে থাকলে নিজের লেখাটাকেও ইন্ধন দিতে পারবো, আর তোমাকেও বিয়ে করতে পারবো। কি বুঝলে প্রিয়? আর তাছাড়াও ওই ফুটো পাঞ্জাবি আর ছেঁড়া থলিওয়ালা, ও পরে আমি কারোর জামাই হতে পারবো না, আর কেউ জামাই বানাবেও না। আমার দরকার নেই। তোমার প্রথম পাণ্ডুলিপি যখন গোটা বই হয়ে ছাপবে, তখন কত প্রেস অফিস তোমার বাড়ির বাইরে ভিড় করবে, সেটা আমার কাছে খুব স্মরণীয় হবে। আমি সেই দিনের অপেক্ষাতেই আছি। হ্যালো। হ্যাঁ, সুবিরনবাবু বলছেন? হ্যাঁ বলছি আমি পাবলো প্রিন্টিং প্রেস থেকে বলছি। আপনার আজকে জাস্ট একটা রিমাইন্ডার দেওয়া ছিল, 10টার সময় আপনার আজকে একটা কনফারেন্স আছে, যদি একটু টাইমলি পৌঁছে যান। হ্যাঁ, শিওর, আমার মাথায় আছে, আমি টাইমে পৌঁছে যাব। ধন্যবাদ। আরে কতক্ষণ ধরে বসে আছি বলতো? ভাল লাগে? বসে বসে দুটো 60 শেষ হয়ে গেল। আরে বলবি তো কিছু? Old love, but in shapes that renew and renew forever. Today, it is heaped at your feet. It has found its end in you. কেমন আছিস স্মৃতি? যেমন দেখছো, চলে যাচ্ছে। শুধু নিজ দায়িত্ব আর গঠনের বোঝাটা একটু বেড়েছে। তা হঠাৎ আজ এখানে কি মনে করে? তাও আবার এত বছর পর। একটা সিগারেট হবে? এটা আবার ধরলি কবে থেকে? কিছু ঠিক ছিল না, জাস্ট হয়ে গেছে। কেন, তোমার সাথে থাকাটাও তো ঠিক ছিল না, অভ্যেস তো হয়ে গেছে। তাহলে সব দোষের বোঝ
এখন আমার ঘাড়ে। কি তাই তো? অভ্যেসটা তো একই রয়ে গেছে, সেই ছেলে মানুষের মতো ঝগড়া করা। তার মানে তুই বলতে চাইছিস আমি অকারণে জেদ করছি, তাই তো? না, মোটেও না। আমি বলছি তুমি একটা কথাকে ইলাস্টিক রাবার ব্যান্ডের মতো টেনেই যাচ্ছ। আমি বুঝতে পারছি না তুই অবুঝের মতো একই কথা বারবার কেন বলছিস বলতো। তাই বুঝি? তুমি কবে থেকে বোঝদার হলে শুনি? তবে রে, এই না না, কিছু করবে না কিন্তু। এই দেখো, আচ্ছা, কত বছর হলো আমাদের? কিসের কত বছর? আরে কিসের মানে? তোর আর আমার? আর শোন, আমার জীবনের কি হাজারটা বসন্ত এসেছে? জেনে শুনেও ডোন্ট টক রাবিশ। আহা, এত রাগ করছো কেন? বসন্তের ফুল হাজারটা না ফুটলেও এক বসন্তে অনেক স্মৃতির বীজ পোতা হয়েছিল। কেন মনে নেই সেই দিনের কথা? এখানেই তো ঘটেছিল। বলেছিলাম না তোকে আমার চাকরিটা নিয়ে নিলেই ভালো হতো। কেন? চাকরিটা পেয়ে গেলে কি বাবার অসুস্থতা ঠিক হয়ে যেত, নাকি আমার বাবার পছন্দের জামাই হয়ে উঠতে তুমি? তুই বুঝতে পারছিস না স্মৃতি, বিশ্বাস কর তুই আমার জীবনে কতটা জরুরি। আছি তো সুবিরন্দা, তোমার স্মৃতি হয়েই তো থেকে যাব। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার। আজ 40 বছর বয়সে দাঁড়িয়ে 58 বার তুমি এই কবিতাটা বললে। বয়স তো কম হলো না তোরও। প্রেশারের ওষুধটা কখন খেতে হয় মনে থাকে, নাকি আমার কবিতার গণিত কষতেই ব্যস্ত? লাইক ওল্ড টাইমস, আমরা আবার হাসতে হাসতে লড়ছি। পার্থক্য একটাই, কাছে নয়, পাশে থেকে। দেখো, হুম, পাশে থাকা বা পাশে রাখার এই নোটেশনটা না আমার গলা দিয়ে আসে না, কিন্তু হ্যাঁ, জীবন চালানোর লিরিকটা কিন্তু আমি জানি। তা আমার লেডি বব মারলে তোমার এই সামাজিক জীবনের গান গাওয়াটা এখন থাক। তার চেয়ে বরং আমরা একটু মদিনার স্রোতে ভাসি। পুরো সাধুটা পাস কর। আরে বাস, ব্যাস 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 ব্যাস। এক মিনিট, আপনি তো সেই প্রফেসর গগন সেন না? এই তো জীবন যাক হ্যাঁ, না হ্যাঁ, ব্যাস, ব্যাস, ঠিক আছে, যেদিকে হয়ে যেতে গেছে। চায় প্রাণ। বসো বসো। বেয়ারা চালাও ফোয়ারা, জিনসেরি শ্যাম্পেন রাম। কি মনে পড়ে কিছু? আরে এইগুলো তুমি কোথা থেকে পেলে? হুম, আরে এই তো সে 2 in 1 গ্লাসের জোড়া। ইউ আর স্ট্যান্ডিং ইন আ টাইম ভার্ব জোন ম্যাডাম। আর তুই আমাকে জিজ্ঞাসা করছিস? এই ঘরটাই এমন একটা জায়গা যেখানে আমাদের অনেক স্মৃতি বন্দী হয়ে আছে। তা তো বটেই। তা 1 নম্বর না 2 নম্বর? ওই 1 নম্বরটা হলে মান্টুদার চায়ের দোকান, সেটা একদম উপলব্ধ আছে। 2 নম্বরটা হলে আমার কাছে এখন অ্যাভেলেবল নেই।
ধন্যবাদটা না হয় তোলাই থাক। কি ব্যাপার বলতো তোর? হ্যাঁ, তখন দেখলাম দেশলাইয়ের বাক্স ব্যাগে, এখন রামের বোতল। ওই নেশা ফেশা করছিস নাকি? সত্যি যদি নেশা করতাম তাহলে আজকের দিনটা হয়তো ভুলেই যেতাম। শুভ জন্মদিন সুবীরনদা। বিশ্বাস করো, প্রত্যেক বছর এই দিনটাতে আমি এখানে এসে অপেক্ষা করেছি তোমার পছন্দের এই সিমুয়ের পায়েস আর ওই নিপটা নিয়ে। সত্যি, খেয়ে জানতো যে রাখালের পালে আজ সত্যি সত্যি বাঘ পড়বে? জানিস স্মৃতি, আমি প্রত্যেক বছর এই দিনটাতে এখানে আসি, কিন্তু এক্স্যাক্টলি এই সময়টা আসার আমার কোনো সাহস হয়নি। যাই না, দেখা হলে কি বলবি, কি করব আমি, এই আর কি। আর যদিও একটা কনফারেন্সের জন্য একটু আসতে দেরি হয়ে গেল। আচ্ছা, শুনছিলাম তোর নাকি বিয়ে হয়েছে, তা তোর হাজবেন্ড কেমন আছেন? আর ছেলে? বেশি দিন থাকতে পারলাম না, আসলে মনটা তো অন্য জায়গায় বাধা পড়েছিল, তাই না? যাকে আমার কথা বাদ দাও। আচ্ছা, তুমি গোধূলির সময় কেন আসতে না? যদি ঠিক করে বলো একটু। কারণটা তোর ভালোই জানা আছে স্মৃতি, তাই পুরনো ঘায়ে ব্যথা বাড়াস না। সেদিন আর 2 মিনিট দাঁড়িয়ে গেলে পারতে। হ্যাঁ, ব্যথাটা হয়তো থেকেই যেত, কিন্তু একটা ভুল ভাবনার ঘা প্রতিনিয়ত এইভাবে বেড়ে উঠত না। শুধু স্মৃতি নিয়ে আঁকড়ে বাঁচা যায় না, আজ তো মানুষটাকেও থাকতে হয়। যাকগে, যা হয়ে গেছে সেটা নিয়ে আর কথা বাড়াস না। তুই না থাকলেও তোর প্রতিচ্ছবি তো আমার স্মৃতিতে পরিষ্কারভাবে আঁকা থাক। অ্যাটলিস্ট সেটায় কোনো কাদা ছিটাস না। তুমি আজ জানলে? তুমি জানো না, আমি তো ছেলেদের ওপর রূপের ছড়ি ঘোরাই, তারপর 7 মিটে গেলে জাস্ট ছেড়ে দিই। আজ যদি সত্যি তাই হতো সুবীরনদা, তাহলে তোমাকে আমার পুরো মনটা দিয়ে বসতাম না। আমি তোমায় প্রাণপণ ভালোবেসেছিলাম, আজও বাসি, আগামী দিনেও তাই বাসবো। কিন্তু বাবার মুখের ওপর কথা বলার না আমার স্পর্ধায় আছে, আর না আমার শিক্ষায়। তাই এটাকে এখানে ইতি করতে হবে। তুমি কিছু বলবে না সুবীরনদা? পুরনো চাদরের ওঠা অন্ধকারে ঠোঁটে ঠোঁট ছোঁয়া, অচেনা প্রেমে পড়েছি বারে বারে। বোতলটা কি শো করার জন্য এনেছিস? নে নে, ঢাল ঢাল। অনেক বছর বাদে আমরা একসঙ্গে চিয়ার্স করব। চিয়ার্স। আর চিয়ার্স করার আগে আমার 4 লাইনের কবিতা, আর চিয়ার্স করার পর তোর গলায় রবীন্দ্রসঙ্গীত। আজ আর আমার গলায় নয়। মনে আছে তুমি একটা গান লিখেছিলে, সেটা কি শেষ হয়েছে নাকি এখনো 4 টুকরো হয়েই পড়ে আছে? শেষ তো হয়েই গেছে, তবে লাইক ওল্ড টাইমস আমি এবারেও আমার গানের লিরিকটা 4 লাইনের কবিতা হিসেবেই পাঠ করব। আমার ভালোবাসা ছোট্ট চিলে কোঠা,
কত স্মৃতি লুকোনো, মলাট সাদা মাটা, মুঠো রোদ্দুর বৃষ্টি ধারা, ভাঙা কার্নি শ্যাওলা জামা, সোনালি স্বপ্নে ছেলেবেলা, ছেঁড়া কারখানা, আবছা কি বুকি, শত কোটি বুকে ঢেউ, শান্ত গাছের ছায়া, চেনা গন্ধ এলো মেলো, ভেজা চুলে ভাঁজ মেলানো, বদলে যাওয়া সময় পথ চলা। আমার ভালোবাসা ছোট্ট ছিলে কোঠা,